নমস্কার সকলকে। ডায়েরির পাতায় আজকে আবার একটা নতুন লেখা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের লেখাটা সবেমাত্র শেষ হয়ে যাওয়া কুম্ভ মেলাকে কেন্দ্র করে। কুম্ভ স্নানে আমিও গেছিলাম, বেশ ভালো লেগেছে। ঠিক সেইটার অভিজ্ঞতা যে লিখে ফেলেছি তা নয়, সেখানের যাওয়া, সেখানে থেকে যে অভিজ্ঞতা মনের মধ্যে নানা রকমভাবে যে কল্পনায় এসেছে সেগুলোকেই লেখায় রূপ দেওয়ার চেষ্টা করা, সেটাই পড়ে শোনাবো। তারও আগে একটা কথা আমি বলবো যে ফেসবুকেতে নতুন পেজ একটা ওপেন করেছি, ডায়েরির পাতা একই নামে। প্লিজ আপনারা সেখানে গিয়ে পেজটি ফলো করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক। এবার আমি আমার লেখাটা পড়ে শোনাচ্ছি। লেখাটার নাম দিয়েছি মহাকুম্ভের জলে। হেঁটে চলেছে অনেক মানুষ লক্ষ্য স্থির রেখে, গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমেতে। ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো হেঁটে চলেছে সবাই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কেউ কোথাও বাদ নাই। ক্লান্ত চরণ উজ্জ্বল চোখ চাইছে জলের স্পর্শ, নরম মাটিতে বুক ভরা জল বইছে অনবরত। কত মানুষের কত শত চাওয়া, আস্থা ভক্তি হবে সব পাওয়া। স্বচ্ছ হবে মনের বাঁধন, আলগা হবে শাসন। জীবের মাঝে শিবের নিবাস, জলের মাঝে জীবন। ছলনা আছে, সাধু সন্ন্যাসী আছে, আছে গঙ্গার জল। ধুলো আছে, ভস্য আছে, কোনটা নিবি বল। পবিত্রতাই মনের আধার, মানুষ চিনতে শেখায়। অমৃততাই মনের মাঝে, সন্ধানে যাওয়া বৃথাই। আছে যোগ, আছে বিয়োগ, সৃষ্টির নিয়ম সেটাই। মধ্যিখানের সময়টাতে শুধুই ভেসে যাই। ভাসছে জলে সাধের প্রদীপ, ভাসছে ফুলের মালা, যাচ্ছে কোথায় কেউ জানে না, ভবিষ্যৎ তাই অজানা। পূর্ণ হলে জীবন তরী ভাসবে নদীর জলে, কখনো বা মাটির নিচে নীরবে শুয়ে রবে, কখনো আবার ধোঁয়া হয়ে আকাশে মিলিয়ে যাবে, রয়ে যাবে ভস্মটুকু মাটির কণার মাঝে। মনটা তাই স্বচ্ছ হোক, স্বচ্ছ তোয়ার জলে, বাকিটুকু নীরবেই অন্তর্যামী জানেন। হয়তো আবার মিলবে সবাই মহাকুম্ভের জলে, কখনো ধুলোয়, কখনো ধোঁয়ায়, কখনো পূর্ণ ফলে। সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার।